আজ আমি চলে এসেছি পুকুর পাড়ে বসে ফ্যাসোজের চিকেন রোলের রিভিউ করবো বলে। এটাকে এখন ভদ্র ভাষায় বলা হয় চিকেন র্যাপ। তো আমার কাছে আছে 3 ধরনের ফ্যাসোজের ননভেজ র্যাপ। প্রথম আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে চিজ মেল্ট চিকেন ভুনা র্যাপ। দেখো বস, এটা ঠিকঠাকই খেতে, এটা আমি নিজে একটা গোটা টেস্ট করেছি। সো আমি এটা দেবো রেটিং 10-এ 8। আমার কাছে নেক্সট আছে মালাই চিকেন চিজ মেল্ট র্যাপ। দেখো বস, এটাও ঠিকঠাক খেতে এবং এটার আমি রেটিং দেবো 10-এ 8। কিন্তু যারা আমার মতো একটু স্পাইসি, একটু মশলাদার, একটু ঝাল ঝাল জিনিস পছন্দ করো, তাদেরকে আমি সাজেস্ট করবো 3 নম্বরটা। এটার নাম হচ্ছে মশালা চিকেন টিক্কা র্যাপ। এটা দুর্ধর্ষ খেতে, এটা আমি 10-এ 10 দেবো জাস্ট। দেখো বস, র্যাপগুলোর সাইজ ছোটো হতে পারে, কিন্তু এটা একটা খেলে মোটামুটি একটা মানুষের একটা মিল হয়ে যায়, পেট ভরে যায়। দেখা হবে পরের একটা ভিডিওতে। বাই। এইটা কি না